হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে লাঞ্চে কী কী রয়েছে। আলু উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে পালং শাক চিংড়ি মাছ দিয়ে, আর এখানে রয়েছে ইঁচুর চিংড়ি ভাত, আর নিয়েছি গাজর। তো চলো খাওয়া স্টার্ট করি। প্রথমে খাবো আলু উচ্ছে ভাজাটা দিয়ে। খুব গরম। পালং শাক চিংড়ি মাছ দিয়ে।
झालं चल.
শুরু।